শক্তিশালী তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চল। বৃহস্পতিবার পর্যন্ত পিচ্ছিল সড়কে ঘটেছে ৬০০-র মতো গাড়ি দুর্ঘটনা, যাতে প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৩ জন। জাতীয় আবহাওয়া বিভাগের বিবৃতি অনুসারে ভারী বরফের আস্তরে ঢাকা পড়েছে ১৪টি রাজ্য। সর্বোচ্চ ২ ফুট পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে নিউ ইয়র্ক এবং পেনসিলভেনিয়ায়, যা ১৯৫১ সালের পর সর্বোচ্চ। এরই মধ্যে নিউ ইয়র্কের গভর্নর অ্যান্ড্রু কুমো ১৮টি কাউন্টিতে জারি করেছেন জরুরি অবস্থা। বন্ধ রাখা হয়েছে বিমান, ফ্লাইট, রেল এবং ফেরির চলাচল। স্থগিত ছিল সব শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম। ভয়াবহ দুর্যোগে বিদ্যুৎহীন ৩ রাজ্যে কমপক্ষে ৫০,০০০ ঘরবাড়ি। আবহাওয়াবিদরা জানান, শুধু তুষারপাতই নয়, ঘন্টায় ৫৫ থেকে ৬৫ কিলোমিটার ছিল বাতাসের ঘূর্ণন বেগ। শুক্রবার নাগাদ পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে।